বন্ধুরা এখানে এই মেয়েটি বসে বসে ফেসবুক করছিল, তখনই তার সামনে হঠাৎ করে কিছু ট্যাটু করার ছবি চলে আসে। সেই ছবির মধ্যে দেখতে পায় সব বয়ফ্রেন্ড গুলো ভালোবেসে তাদের গার্লফ্রেন্ডের ছবি হাতে ট্যাটু করেছে। এটা দেখার পরে মেয়েটাও ভাবে আমারও তো বয়ফ্রেন্ড আছে, আমিও ওকে গিয়ে বলি আমার ছবি যেন হাতে ট্যাটু করে। তখনই মেয়েটা ছুটে সঙ্গে সঙ্গে তার বয়ফ্রেন্ডের কাছে চলে আসে এবং ছেলেটাকে ফোনে ছবি দেখিয়ে বলে, তুমি কি আমায় একটুকু ভালোবাসো না? যদি ভালোবাসো তাহলে তোমার হাতের মধ্যে আমার ছবি দিয়ে ট্যাটু বানাও। এইটা শোনার পর ছেলেটা মনে মনে কিছু একটা ভাবে এবং তার গার্লফ্রেন্ডকে বলে ঠিক আছে আমি কালকেই করে আনছি। এরপর নেক্সট দিন ছেলেটা ট্যাটু করিয়ে এনে তার গার্লফ্রেন্ডের সামনে আসে এবং তার গার্লফ্রেন্ডকে বলে দেখো তোমার এই ছবিটা আমি হাতের মধ্যে বানিয়েছি। তার গার্লফ্রেন্ড তো এটা দেখে প্রচন্ড চমকে যায়। এরপরে ছেলেটা বলে তুমি তাড়াতাড়ি পরিষ্কার করে দেখো ট্যাটুটা কেমন হয়েছে। এরপরে মেয়েটা যখন হাতটা পরিষ্কার করে ট্যাটুটা দেখলো তখন গার্লফ্রেন্ড শকড, বয়ফ্রেন্ড রক।